আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন ভাই ও বোনেরা? আপনারা দেখছেন ইকরামি আনলিমিটেড। আপনাদের মাঝে আমি জনি নিয়ে আসছি মজাদার একটি গেমটির নাম হলো আম খাওয়ার চ্যালেঞ্জ। প্রত্যেককে 5টি করে আম দেওয়া হবে। যে প্রথম হবে তার জন্য রয়েছে একটি আকর্ষণীয় পুরস্কার, আর বাকিদের জন্য রয়েছে মজাদার শাস্তি। যে তৃতীয় হইব হ্যাঁ সেরি বানায় রাস্তায় ঘুরায় আম, আর যে দ্বিতীয় হইব হ্যাঁ চাক্কা দিয়ে নিয়ে কাদায় ফেলায় আম। আসেন তাদের পরিচয়টা জেনে নেই। আমি জাকারিয়া, আমি আজকে প্রথম হমু। আমি মুজাহিদ, আজকে সেরি বানায় আমি প্রথম পুরস্কার আমি নিমু। আমার নাম সাব্বির, এদের কথা গিয়ে কান দিবেন, আজকে প্রথম পুরস্কার আমি নিব। চলুন গেমটি শুরু করি। 1 প্রথম হয়েছে মুজাহিদ, দ্বিতীয় হয়েছে জাকারিয়া, আর তৃতীয় হয়েছে সাব্বির। আম প্রতিযোগিতায় প্রথম হয়েছে মুজাহিদ, তার জন্য রয়েছে একটি আকর্ষণীয় মোবাইল ফোন নোট 10 প্রো। ইয়েস, মোবাইল পেয়েছি। দ্বিতীয় হয়েছে জাকারিয়া। শাস্তির জন্য প্রস্তুত হও। আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইকার চিপায়। আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইকার চিপায়। আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ভাই অনুভূতিটা অনেক খারাপ, দেখো পালাই দিছে ভাই, আর কিছু করার নাই। এবার হলো সেরি সাজানির পালা। ভাই অনুভূতিটা করা, ভাই অনুভূতিটা করা, অনেক মজা হইতেছি। আমার অনুভূতিটা খুবই খারাপ হয়েছে ভাই, তারা আমার মেয়ে সবাইছে রাস্তা দিয়ে হাঁটানো হবে। নাচবো এই রাতে ঘুমটা খুলিয়া, কোমর দুলাইয়া বিছা ঝুলাইয়া, নাচবো এই রাতে ঘুমটা খুলিয়া, বিলাবো রসের হাড়ি, আয়না তাড়াতাড়ি, কে কে খাবি রে বল, চলে আয় আমার বাড়ি,
সবই তো পাবি, পাবি সবই তো পাবি।